এডিএলের বাচ্চা হাই কোয়ালিটি, সর্বোচ্চ সেরা। এখন ভাই এটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে হবে যে কামাল ভাই কি বললো, কথার সাথে কাজের মিলে, সর্বোচ্চ সেরা বাচ্চা এডিএলের বাচ্চা। মায়ের রেকর্ডও ভালো ভাই, 30-এর কাছে হিসাবে সর্বোচ্চ। হ্যাঁ সর্বোচ্চ। আর মাও আছে ভাই, যদি মাও দেখতে চাই মাকেও আমি দেখাতে পারবো ইনশাল্লাহ। এটা মায়ের দুধের রেকর্ড জানা আছে? হ্যাঁ ভাই 27-এর মতন হচ্ছে মায়ের দুধের রেকর্ড, 27 লিটারের মতো। হ্যাঁ 27 লিটারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কামাল ভাই শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। দর্শকটা, আমার নাম কামাল আহমেদ, আমার কামাল ডেলি ফার্মের সত্য অধিকারী। আমার ঠিকানা হচ্ছে পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা অরণখোলা, অর্থাৎ ঈশ্বরদী টাউন ছাড়া 1.5 কিলো ফাঁকে। 10 টাকা ভাড়া নেবে টাউনের জন্য। অরণখোলা হাট ছাড়িয়ে আসি, কামালের মোড় আমার নামের পুরাই মোড়, মোড়ের পুরি আমার ফার্ম। আচ্ছা, এটা আমার ঠিকানা। সবসময় তো বকনা বা প্রেগন্যান্ট সারও আপনাদের এখানে পাওয়া যায়? বকনা প্রেগন্যান্ট আজকেও ইনশাল্লাহ গেল গরু ঢাকা রমজান উপলক্ষে। এই সবচেয়ে রমজান উপলক্ষে আল্লাহ পাক বেশি গরু ছাড় দেয় প্রতি বছর। এবার গরু নাই হিসাবে প্রথমে 3টা হলিস্টান ফ্রিজিয়ান আর একটা জার্সি, 4টা গরু, মানে খুবই নিম্ন দাম হিসাবে মোবিলিত গরু, অত্যন্ত ভালো মাপের আর দাম চাইছে অত্যন্ত নিম্ন দামে ইনশাল্লাহ। আচ্ছা, ছাড় দিচ্ছে। আজকে শুধুমাত্র বকনা বাচ্চাটাই দেখাবো? আজকে বকনা বাচ্চাই দেখাবো। আচ্ছা, তো কামাল ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক অবশ্যই দেখান, 4টা গরু দেখাবো, অবশ্যই দেখান। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা দামজাত বয়সকে বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে যে বকনা বাচ্চাটা দেখছি এটার জাতমান বয়সটা? এটা ভাই এডিএলের বাচ্চা, অরিজিনাল হলিস্টান ফ্রিজিয়ান এডিএলের বাচ্চা। বাচ্চা ভাই গল্প করার কিছু নাই, বাচ্চা জগতের ভিতরে ভালো। এর উপরে কি বলবো, আমি রোজার দিন, রোজা থেকে আর অত কথা বলতে আর পারছি না। মাথাটা হবে ছোট, খুবই ভালো মানের বাচ্চা। আর দর্শক ভাইরা দেখি শুনে নিবে যে এর উপরে আমরা কালেকশন করতে পারি না। এইটা হচ্ছে অত্যন্ত ভালো মাপের বাচ্চা, জাত মানুষের পার্সেন্ট ভালো হবে, 100%-এর বাচ্চা। বীজ দেওয়া আছে 100%, বুঝলেন? এটা বীজ দেওয়া আছে না? বীজ দেওয়া নাই, মানে 100% বীজের বাচ্চা, বীজের বাচ্চা আর কি, বুঝতে পারছেন? এটা 13 প্লাসের বয়স, 13 মাস প্লাস, 13 প্লাসের। যে কোনো টাইমে গরম আসতো। মাথাটা বেশ ভালো আছে দেখছেন। হ্যাঁ সম্পূর্ণ দিকে ভালো, সম্পূর্ণ দিকে ভালো। ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ দেখেন, সম্পূর্ণ দিকে ভালো, দেখেন ওলান পালানটা ভালো, দেখেন সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ দিকে ভালো। বেশ শান্ত স্বভাবের বকনা, শান্ত, একবারে শান্ত ভাই, এ জাতি শান্ত। আর এদের রসুনের সুসার মতন এর চামড়া দেখেন কত বলছে, পাতলা, মানে এর উপরে বাচ্চা হয় না। রোজার দিনে বেশি কথা বললে মানুষও খারাপ বলে, আর বলাও যায় না। বেশি কথা বলি আমরা গরু ছাড়বো না, বেশি কথা করি গরু বেচবো না সে রোজার দিনে। আর তারপরে একটা কথা যে উপর আল্লাহর ইচ্ছায় কথা বলছে, নিজে রোজা আছে, মায়ের রমজান উপলক্ষে সবচেয়ে মানে সীমিত, মানে একটা গরু অত্যন্ত কম লাভ, মানে একেবারে মানে বাজার খরচের চেয়েও কমে আমি এই গরু দেবো। গরু 4টা গরু দেখাবো, বেশি না। 3টা হলিস্টান ফ্রিজিয়ান গরু দেখাবো, আর এডিএলের বাচ্চা, আর একটা জার্সি দেখাবো, মোট 4টা। এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন? এটার দাম হচ্ছে 1,26,000, দাম দর করা যাবে না। আচ্ছা, তো বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চাটার দাম, হ্যাঁ ফিক্সড রেট 1,26,000, 1,26,000। হ্যাঁ বললেন। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই, 2 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা? ভাই এটা এডিএলের বাচ্চা। জাতের কথা বলবো কি, জাতের কথা দর্শক ভাইরা বলবে, এর উপরে জাত হয় না ভাই। এর জাতের 13 প্লাসের বাচ্চা, যে কোনো টাইমে গরম আসবে। গোটটা ভালো আছে দেখছেন? হ্যাঁ গোদ ভালো, মানে ডবল বডির বাচ্চা, 4টা খুর শুদ্ধি সাদা দেখেন, ওর মাথা শুদ্ধি দেন, কান ছোটে দেন, সব গোলাপি হয়ে গেছে, সব শোল গোলাপি হয়ে গেছে একবারে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? খাওয়া দাওয়া কাকার বডি ডবল বডি, ন্যাস ছোট। ওর মা রেকর্ড খুব ভালো ভাই, 30-এর কাছে, 27 লিটার, 30 লিটারের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ 27 ওর মা রেকর্ড আছে। খুব ভালো মানের বাচ্চা ভাই, বাচ্চা পার্সেন্ট খুব ভালো হবে, হাই পার্সেন্ট দাদু ভাই। রোজা থাকি আর কি বলবো, হাই পার্সেন্ট বাচ্চা। দর্শক ভাইরাই বলবে, আমার আর বলার কিছু নাই। আচ্ছা, দেখি উলান পালানটা। হ্যাঁ উলান পালান দেখেন, উলান পালান সেই উলান পালান আছে, দেখেন উলান পালান ভালো দিচ্ছে, দেখেন দেখেন নিপল চারটা ঠিক আছে, দেখেন উলান কাকে বলে, বাট কত বড়। আর দেখেন দেখেন দেখেন, আমি বললেই আর সবগুলা নিবে, দেখেন কি ভালো জায়গা আছে। হ্যাঁ খুব অত্যন্ত জায়গার বাট, বড় বড় সাদা, দুধের মতো সাদা 4টা বাট। হ্যাঁ, তাহলে কামাল ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা ধর 13 মাস প্লাস। হ্যাঁ 13 মাস, একটা রেডি টাইপের প্রায়, সব সময় একবারে রেডি, একবারে রেডি ভাই, যে কোনো টাইমে গরম আসবে, যে কোনো টাইমে। বেশ লম্বা চড়া, ভালো দেখছেন। শিং শুদ্ধি সাদা হয়ে যে গোলাপি হয়ে গেছে, ঠোঁট গোলাপি, শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, 4টা খুর গোলাপি, ন্যাস ছোট, রসুনের শোষার মতন গাও দেখেন, দেখেছেন?
চামড়াটা পাতলা আছে? হ্যাঁ খুব পাতলা ভাই, আমার গরুই তো 4টা গরু দেখেছি চামড়া অত্যন্ত ভালো। আচ্ছা তো কামাল ভাই তাহলে 2 নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন? ভাই দাম দর তো মেলা চাবো না, কয়ে দিছি একই কথা, এটা দাম চালে মেলার দাম ভাই, দাম চালে 1,30,000 কাছে, 30-এর কাছে 1,12,000 দাম লিবনি দাদু ভাই। বন্ধুরা 2 নম্বর বকনা বাচ্চার দাম ছিলেন 1,12,000। 1,12,000 লিবনি, সম্পূর্ণ রক্তের মতো লাল হয়ে গেছে পার্সেন্টে ভাই, দেখেন উপরের অবস্থা দেখেন, এই ঘাড়ের অবস্থা সম্পূর্ণ পার্সেন্ট লিসে, এমন পার্সেন্ট মনে গোলাপি কালার, গোলাপি হয় একবারে সম্পূর্ণ গোলাপি হয়। এই কথা আমার আর বলার কিছু নাই, যারা নিবে তারা দেখবে। আর এখন সবাই চিনে ভাই, গল্প করলে হবে না, গল্প করলে মানুষ অনেকে অনেক মন্তব্য করে, গল্প করার কিছু নেই, জিনিস ভালো হলে ইনশাল্লাহ বেচা হবে, এইটুকু আমরা বুঝি। কামাল ভাই তারপরে পাশে 3 নম্বরে একটা লম্বা চড়া বকনা বাচ্চা দেখছি, এই বকনাটার জাতমান বয়সটা? এটা ভাই এটাও এডিয়ালের বাচ্চা, এটা ধরেন ওই 12-13 ভিতরে চলে গেছে আর কি, রেডি একবারে। এটাও প্রায় রেডি টাইপ? হ্যাঁ রেডি সাইজের হয়ে গেছে। খাওয়া দাওয়া হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা। খাওয়া কাকে বলে ভাই, খাওয়া দেখেন 4টা খুর দেখেন, সাদা ন্যাচ ছোট দেখেন, রসুনের সুসার মতন গাও দেখবেন, পালান দেখবেন, ত্রুটিপূর্ণ নাই ভাই। রোজা থেকে অত কথা বলবো না, আগেই বলেছি, গরু 3টা গরু দেখে, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, একটা জার্সি গরু। তাহলে এটার পার্সেন্ট ভালো হবে? খুব হাই পার্সেন্টের গরু ভাই, এটা গল্প না, এটা দেখলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে পার্সেন্ট কি আছে। আচ্ছা ওলান পালানটা দেখি। হ্যাঁ দেখেন ওলান পালান খুব ভালো ভাই, দেখেন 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 খুব ভালো ভাই ওলান পালান। নিপিল 4টা ঠিক আছে? হ্যাঁ 4টা ঠিক আছে, খুবই ভালো ভাই, খুবই ভালো। গোলাপির মতন দেখেন, ঠোঁট টুট সব গোলাপি, পায়ের 4টা খুঁট সিদ্ধি সাদা আছে, ইনশাল্লাহ অসুবিধা নেই। হ্যাঁ লম্বা, খুব লম্বা, এর মাও খুব লম্বা ভাই, এর লম্বা কতখানি এখন বোঝানি যাচ্ছে না, বুঝতে উলান পালানো দেখেন, আবার দরকার হলে দেখেন, অসুবিধা নাই, রসুনের সুসার মতো চামড়া হবে ভাই, এ দেখেন ইনশাল্লাহ করে এর বলতে হবে ভাই। তাহলে এটা বয়সটা 13 মাস হবে আর কি? হ্যাঁ ওই 12 ছাড়ি গেছে, 13-এর ভিতরে রেডি টাইপের। হ্যাঁ রেডি থাকে। কামাল ভাই 3 নম্বরে বকনা বাচ্চার দামটা কেমন রাখছেন? এ ভাই দাম দর নাই ভাই, এটার দাম নাই, 70-90,000 দাম নিব, আর দাম চাইলাম না দাদু ভাই, দামই চাইলাম না, ফিক্সড। হ্যাঁ এর একটা দামি চাওয়ালা ভাই, এগুলো 1,10-15 গরু। বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চার দাম ফিক্সড কামাল ভাই বলে দিলেন 97,000। হ্যাঁ হ্যাঁ যে 97,000 ভাই, আর দাম চাই ভাই গরু রোজার মাসে বলেছি একেবারে ছাড়, উপরে আল্লাহর ইচ্ছায় কথাটা বলতেছি, আল্লাহ পাক তো দেখছে, একবারে ছাড়ে গরু বিক্রি করতেছি। বন্ধুরা তারপর দেখছেন 4 নম্বর বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই 4 নম্বরে বকনা বাচ্চাটা ভাই, এটা জার্সি বাগাবাড়ি বিটের একটা জার্সি গরু, দেন খাওয়া দেখেন, এটা 8+ ভিতর গেছে, 9-এর ভিতরে পড়ছে আর কি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, খুবই ভালো মানের বাচ্চা আর কি। এটা 8 মাস পার হয়ে 9 মাসে? হ্যাঁ 9 মাসে পড়ছে ভাই, এর তলা গলা পাট চামড়া ভাই অত্যন্ত ভালো মাপের গরু, ছোট্ট গরু। এটা ওলান পালানটা দেখি। হ্যাঁ উলান পালান খুব ভালো আছে ভাই, দেখেন উলান পালান খুব ভালো, ঠিক আছে, ভালো আছে, খুবই ভালো ভাই, খুবই ভালো, খুবই ভালো, আপনি কি বলবো, এসআর নিপিল হয় না, বড় বড় নিপিল আছে। তাহলে এই বাচ্চাটা 8 মাস পার হয়ে 9 মাসে পড়ছে? জি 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 জি, কানও দেয় কতটুক ছোট, মুখ কতটুক, অরিজিনাল জার্সি যেটা সেটা অরিজিনাল বাগাবাড়ি বিটের জার্সি, গলা শিখুন, এদিকে চামড়া দেখেন, এই দেখেন আমি আর কিছু বলার নাই, পাতলা চলে, এই একবারে পাতলা চামড়া, একবার রসুনের মার রেকর্ড খুব ভালো, এনে কথা বলার নাই, মানে মানুষ তো দেখেনি, খুবই ভালো। কামাল ভাই তাহলে 4 নম্বরে জার্সি বাচ্চাটার দাম? এটার দাম দর নাই ভাই, 60,000-এর দাম, 500 টাকা কম। 4 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন 59,500? 59,500। তো কামাল ভাই দর্শকদের আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে? আমাদের পরামর্শ, দর্শকরা এখন রেডি বকনা কিনলে ধরেন গরমের সময় যে কোনো টাইমে, এটা গরম আসি গেলে 1 মাসের ভিতরে, 1 বছরের ভিতরে দুধের ব্যবস্থা আল্লাহ পাক মিলিয়ে দিবে। এখন একটা গরু হয়তো কেউ 20 করলো, কি 18 করলো, 25 করলো, হয়তো 2 লিটার কম বেশি, একটা রেডি বকনাগুলো কিনলে পারে 1-8 মাস কি 15 দিন হাতে থাকলে, নিজে হাতে বীজ দিতে পারলে 1 বছর 9 মাস 11 দিনে গরু ডেলিভারি হয়। আচ্ছা, তাই ধরেন 9 মাসে 11 দিন, আর 1-8 মাস দিয়ে 10 মাসে, 1 বছরের ভিতর দুধের ব্যবস্থা হবে, এই হচ্ছে। আর এই টাইপের গুলা কিনলে, আর এই গরমের টাইমে অতি তাড়াতাড়ি গরু হচ্ছে, গরম আসে বীজ দেওয়ার সুবিধা আর কি, এই টাইমে গরু সবচেয়ে ভালো প্রজনন
কেন্দ্রের ভিতরে এটা ভালো সময় আর কি। আর দর্শকের উদ্দেশ্যে আমরা বলি যে প্রবাসীর জন্য আমাদের ফার্মের সুযোগ আছে, উনি আলাপ আলোচনা করলে বুঝতে পারবে যে আমাদের কি সুযোগ দিয়ে হয় প্রবাসীদের জন্য, তাদের জন্য কিছুটা সুযোগ সুবিধা আর সর্বক্ষণ ভালো সুযোগ দিয়ে আর কি, সর্বক্ষণ ইনশাআল্লাহ আশা করি ওনারা যদি আলোচনা করে আমাদের সাথে, আলোচনা করলে আমরা বলে দিব যে এই সুযোগ আছে প্রবাসীদের জন্য, শুধুমাত্র প্রবাসী ইনশাআল্লাহ। কামাল ভাই সময়টার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।